কুঠারে ধারালো শব্দে কেঁপে ওঠে দাক্ষিণাত্য। সবুজ কর্ণাটক আজ ধূসর পাণ্ডুলিপি। উন্নয়নের রথচক্রে পিষ্ট বনারীর আত্মা ইটকাঠের অরণ্য করতে আমরা আজ বড়ই বিভাগী। শতবর্ষী মহিরু লুটিয়ে পড়ে ধুলোয়, পাখিদের ঘরহীন কান্না শোনে না কোনো নগর পিতা। সেই কান্নার ঢেউ আছড়ে পড়ে উত্তরে শৈল শিখরে। প্রাচীন আরাবল্লী আজ নিভে যায় খনি মাফিয়ার বিষাণে। লোভের আগুনে পুড়ে ছাই হয় সবুজের গান। অন্ধ উল্লাসে মেতেছি সাজাতে কংক্রিটের চিতা। দক্ষিণের বন থেকে উত্তরের গিরি আজ এক সুর। আরাবল্লী বাঁচাও স্লোগানে জাগুক ঘুমন্ত শহর। সবুজ প্রাচীর ভেঙে গড়বে কি কাঁচের অট্টালিকা? প্রকৃতি দিচ্ছে ডাক, নিভিয়ে দাও এই ধ্বংসের শিখা। হে বিধাতা, এ কি তবে প্রগতির শেষ দান? বিবর্ণ ধরিত্রী আজ খুঁজে ফেরে তার হারানো সম্মান। মেঘের আড়ালে সূর্য ঢেকেছে বিষণ্ণ আকাশতলে। ধরণী আজও দুকড়ে কাঁদে বিজন অশ্রু জলে। সেই ধূসর শ্মশানসম প্রান্তরে হঠাৎ অলৌকিক উদয়। একটি বিশাল বোধিবৃক্ষ যা অরণ্য বিনাশের নীরব সাক্ষী রয়। তাকিয়ে দেখো সেই রুক্ষ ডালে শূন্য নীর আজও হাহাকার করে। সভ্যতার কুঠার কেড়েছে বাসা, স্বপ্নরা সব মাটিতে পড়ে। অজাত শাবকের চূর্ণ ডিমগুলো ধুলোয় মিশে আজ কাঁদে। মানুষের লোভ বীজ ঢেলে দিল প্রাণের সহজ ফাঁদে। তারই মাঝে জাগে দিব্য জননী বরাবয় হাতে মালি। ললাটে তাঁর ত্রিনয়ন জলে দেখছেন সব প্রলয় ডালি। মায়ের সহস্র করতল যেন আগলে রাখতে চায় এই নিথর ধরণীময়। বিনার তারে উঠছে গুঞ্জন, কিন্তু সে সুর বড়ই করুণ ও সংশয়। যে হাতে মা বিশ্ব গড়েন সেই হাতেই আজ শান্তির বীণা। তবুও কেন চারিপাশে বিষাক্ত সবুজের এই অন্তহীন সীমানা? পাদমূলে বসা ধ্যানমগ্ন দুই গেরুয়াধারী সন্ন্যাসী, নতজানু হয়ে তাঁরই কি তবে এই ধ্বংসের শেষ ঋষি? তাঁদের অঞ্জলি পুটে আজ কোনো শ্লোক নেই, আছে শুধু আহত কপতের প্রাণ, মুমূর্ষ চেতনার চিহ্নতেই। সম্মুখে তাকাও, শান্ত নয় গো, ও যে মরণ সায়র। শুকিয়ে গেছে পদ্মের মৃণাল, ঝরে পড়েছে তার পণ্য ওঝর। জলের তলায় রূপলী মাছেরা আজ স্থির নিষ্পন্দ প্রাণহীন। সভ্যতার বিষে নীল হয়েছে জল, প্রাণ শক্তি আজ আয়ুহীন। দেখো রাজবংশী শাবক নিয়ে মায়ের চরণে যাচ্ছে প্রাণ। বাঁচাও জননী, ফুরালো যে জল, ফুরলো প্রাণীর গান। তাদের চোখের জল মিশে যায় এই মৃত সরোবরে। নির্বাক আরতি গোমড়ে মরছে এই পৃথিবীর থরে থরে। রবীন্দ্রনাথের সেই চিরন্তন হাহাকার আজ সবচেয়ে বড় সত্য। তাও ফিরেছে অরণ্য, লও এ নগর। হে বিধাতা, এ কি তোমারই ভৃত্য? এই কংক্রিটের কারাগারে আমাদের আর মেরো না তিল তিল করে। দাও এই মরিহু তলে ঠাঁই, যেখানে জীবন আবার অঙ্কুরে ভরে। লোহার খাঁচার বিলাসিতা ত্যাজি অরণ্যের প্রেম চাই। মৃত জলাশয়ে আবার প্রাণের স্পন্দন যেন ফিরে পাই। মেঘেরা জরুক আশীর্বাদ হয়ে, ধুয়ে যাক সব শোক। সবুজ পাতায় শান্ত হোক এই তপ্ত মত্তলোক। আজকের এই চিত্রটি কোনো কাল্পনিক শিল্প নয়, বরং আমাদের আসন্ন ভবিষ্যতের এক করুণ পূর্বাভাস।
কর্ণাটকের অরণ্য থেকে শুরু করে পৃথিবীর প্রতিটি সবুজ প্রান্ত আজ আমাদের লোভের বলি। মা সরস্বতী তার জ্ঞান এবং সুর দিয়ে আমাদের চেতনার জাগরণ ঘটাতে চান ঠিকই, কিন্তু সেই সুর শোনার মতো কান কি আমাদের আছে? মৃত মাছ, ঝরে পড়া পাখির ডিম আর শুষ্ক জলাশয় আমাদের মনে করিয়ে দিচ্ছে যে প্রকৃতি বাঁচলে তবেই মানুষ বাঁচবে। আসুন, কুঠার ছেড়ে আমরা রোপণ করি ভালোবাসার চারা। প্রকৃতি মানুষের প্রয়োজন মেটাতে পারে, কিন্তু মানুষের লোভ মেটানোর সাধ্য তার নেই। অরণ্য কেবল কাঠ আর পাতার সমাহার নয়, অরণ্য হলো পৃথিবীর ফুসফুস। তাকে হত্যা করা মানে নিজের অস্তিত্বকেই বিনাশ করা।